এই বাইকটি আমরা এখন স্টার্ট দিব। ইঞ্জিনে যে বিকট নয়েজ সেটি কিন্তু এখন আর নেই। আসসালামু আলাইকুম, হাই গাইজ। আমার পাশে দেখতে পাচ্ছেন টিভিএস রেডিয়ন। এই বাইকটির অবশ্য টাইমিং চেনটা নষ্ট হয়ে গেছে, তো কিভাবে টাইমিং চেঞ্জ করতে হয় এবং এই নয়েজ প্রবলেমটি সমাধান করতে হয় তাই আমরা দেখব। তো তার আগে আমরা বাইকটির ইঞ্জিনের সাউন্ডটা একবার দেখে নেই। ভিউয়ার্স, শুনতেই পাচ্ছেন ইঞ্জিনের নয়েজ। থ্রোটল দিলেই সাউন্ডটা কেমন নষ্ট হয়ে যায়, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বাইকের ইঞ্জিনের নয়েজ প্রবলেম সমস্যাটি সমাধান করার জন্য আমরা প্রথমে ম্যাগনেট কভার খুলব। তো ম্যাগনেট কভার খোলার জন্য যেগুলো খুলতে হয় আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো টাইমিং চেন নষ্ট হয়ে গেলে কিভাবে বুঝবেন আপনাদের বাইকের টাইমিং চেন যে নষ্ট হয়ে গেছে? সেজন্য আপনাদের ইঞ্জিনের থেকে প্রচুর পরিমাণ নয়েজ আসবে এবং পাশাপাশি আপনারা বুঝতে পারবেন এরকম টাইমিং চেনটা লুজ হয়ে যাবে, যার কারণে এই ইঞ্জিন থেকে সাউন্ড আসবে। দেখতে পাচ্ছেন টাইমিং চেনটা অনেকটাই লুজ হয়ে গেছে। তো আমরা টাইমিং চেন এখন চেঞ্জ করব। তো আমরা এবার টাইমিং অ্যাডজাস্টার খুলব। তো খোলার পর আপনারা দেখতে পারবেন টাইমিং অ্যাডজাস্টারের মূলত কী ভূমিকা। এই হচ্ছে টাইমিং অ্যাডজাস্টার। এই টাইমিং অ্যাডজাস্টার থেকে টাইমিং চেন অটোমেটিকলি টাইট হয়। এটা কিভাবে অটোমেটিকলি টাইট হয় সেটার জন্য এরকম একটা স্ক্রুড্রাইভার নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি টাইট দিচ্ছি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিতর উপরে যে নলটা সেটা ভিতরে চলে গেল। এখন আমি স্ক্রুড্রাইভারটা একটু ছাড়বো, দেখতে পাচ্ছেন এটা অটো বের হচ্ছে, দেখছেন অটোমেটিকলি বের হয়ে গেছে। তো এইভাবে করে বের হয়ে টাইমিং চেনকে টাইট করার কাজই হচ্ছে এই টাইমিং অ্যাডজাস্টারের। তো এটা সীমানা যখন শেষ হয়ে যায় তখন আর টাইমিং চেনকে টাইট দিতে পারে না সে, তো তখন টাইমিং চেন পাল্টানো জরুরি হয়ে যায়। তো আমরা টাইমিং চেনটাকে বের করবো। গাইজ, এই হচ্ছে টাইমিং চেন ইঞ্জিনের সাইডে থাকা। তো আমরা এটাকে ফেলে দেব। আমরা এই টাইমিং চেন এখানে ফিটিং করব। দেখতেই পাচ্ছেন গাইজ, আপনারা টাইমিং যখন মিলাবেন তখন এইখানের চিহ্ন দেখে এইখানে টাইমিংয়ের যে চিহ্ন আছে এটার সাথে এটা মিলিয়ে দিবেন। অবশ্যই টাইমিং অ্যাকুরেট হতে হবে এই টাইমিং চেন বদলানোর সময়, কারণ যদি টাইমিং রং হয়ে যায় তখন কিন্তু বাইকটি আর স্টার্ট নেবে না। বাট এটার মাপটা হচ্ছে পিস্টন টপে রেখে, অর্থাৎ পিস্টন টপে রেখে এইভাবে আপনারা মিলিয়ে নিতে হবে। অ্যাডজাস্টার ফিটিং করার আগে আমরা এই অ্যাডজাস্টারের ভিতরে থাকা একটি স্ক্রু আছে যেটাকে ডান দিকে টাইট করতে গেলে এটা এরকম ভিতরে চলে যায়, আর যখন এটা এরকম ভিতরে চলে যাবে তারপর আমরা এটাকে ফিটিং করব। তো আমরা এবার এখানে টাইমিং চেন বসানোর কাজগুলো কমপ্লিট করে ফেললাম। তো এখন ম্যাগনেটটাকে এখানে বসিয়ে দিব।
ফাইনালি ইঞ্জিনের টাইমিং চেঞ্জ করার পরে এখন আমরা দেখব ইঞ্জিনের সাউন্ডটা কেমন হয়েছে। গাইস শুনতেই পারছেন ইঞ্জিন নয়েজ এবং দেখতেই পারছেন ইঞ্জিনের টাইমিং চেঞ্জ করার পরে বাইকটির শব্দ কতটা পরিবর্তন হয়েছে। এবং আমি এখন বাইকটি থ্রোটল করব। ভিউয়ার্স শুনতেই পারছেন ইঞ্জিনের নয়েজ। যদি আপনার বাইকের টাইমিং চেনটি নষ্ট হয়ে থাকে তাহলে নিশ্চয়ই টাইমিং চেনটি এইভাবে করে চেঞ্জ করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।